আসসালামু আলাইকুম। আয়ান্স ডায়েরির নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ 13ই জুলাই 2023, সপ্তাহের শেষ কর্মদিবস ছিল। এই জন্য আমি বাড়িতে যাচ্ছি। গত সপ্তাহে আমি বাড়িতে যাইনি, কিন্তু এই সপ্তাহে যেতে হবে, কারণ আমার ছোট্ট খামারটার খোঁজখবর নিতে হবে, আমার প্রাণীগুলোর কী অবস্থা। যদিও প্রত্যেকদিন খোঁজখবর নিচ্ছি, কিন্তু আসলে সরাসরি নিজে গিয়ে দেখা, নিজে টেক কেয়ার করা আর আমার কাছ থেকে খোঁজখবর নিয়ে আসলে হয় না। এই জন্য আমি যাচ্ছি। ওদের জন্য কিছু খাবারও কিনতে হবে, ওষুধগুলো কী অবস্থা, আমার বাবা কিভাবে খাওয়াচ্ছে সেগুলো একটু দেখতে হবে। তো আমি কিছুক্ষণের মধ্যেই রাজবাড়ি রাস্তার মোড় নেমে যাব। আমি রাজবাড়ি রাস্তার মোড় নেমে গেছি, তো মাত্রই আমি গাড়ি থেকে নামলাম। তো এই জায়গাটাতে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, অর্থাৎ এইখানে কিছু ভাস্কর্য করা হয়ে গেছে অলরেডি। এইখানে একটা বেশ উঁচু করে একটা টাওয়ারের মতো করে তার উপরে একটা ভাস্কর্য করতেছে, এবং সবচেয়ে পুরাতন যে ভাস্কর্য এইখানটাতে, সেটা হচ্ছে বঙ্গবন্ধুর একটা ভাস্কর্য এখানে করেছে। আর এই জায়গাটা হচ্ছে একটা হচ্ছে ঢাকার দিকে চলে গেল, ঢাকা রাজবাড়ি একটা রুট চলে গেছে, একটা খুলনা যশোরের দিকে চলে গেছে, আর একটা ফরিদপুর এবং ভাঙ্গা হয়ে আবার ঢাকার দিকে চলে গেছে। বেশ গুরুত্বপূর্ণ একটা টার্নিং এটা। আর এই মুহূর্তে আমি এসেছি, আমার প্রাণীগুলোর কিছু খাবার কিনতে হবে। তো খাবারের দোকান খোলা কি না, এই জন্য আমি হেলিপোর্ট মার্কেটে এসেছি। তো এখানে ম্যাক্সিমাম দোকানই বন্ধ হয়ে গেছে, দু একটা দোকান যাও খোলা আছে। তো এরা আসলে কোনো প্রাণী খাদ্য বিক্রি করেন না। তো আমি এখান থেকে মোটামুটি একরকম বিমুখ হয়ে আমি চলে যাচ্ছি, যেহেতু অনেক রাত হয়ে গেছে, অলমোস্ট 10টা বেজে গেছে। তো এখানে কারো কাছেই আসলে ওই প্রাণী খাদ্য নাই, আর যে দু একটা দোকান ছিল তারা অলরেডি বন্ধ করে দিয়ে চলে গেছে। আমি বের হয়ে যাচ্ছি আসলে এত রাতে, আর এখানে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। তো যত দ্রুত সম্ভব বাসায় চলে যাব, এবং রাতে খাওয়া দাওয়া করে চলে যাব, কারণ ঘুমিয়ে পড়বো। কারণ আম্মা অনেক রাত পর্যন্ত জেগে থাকবেন, আসলে আমিও চাচ্ছি না উনি এত রাত পর্যন্ত জেগে থাকুক। আমি বাড়িতে না থাকলে ওনারা দেখা যাচ্ছে যে 9টার মধ্যেই ঘুমিয়ে পড়ে, আর আমি আসলে হয়তো বা আম্মা আমার জন্য জেগে বসে থাকেন। তো এই জন্য আমি বের হয়ে আসলাম মার্কেট থেকে। এখন আমি ফরিদপুর মার্কেটের নিউ মার্কেটের দিকে যাব, এখান থেকে অন্য একটা গাড়িতে আমি বাড়ির দিকে চলে যাব, কারণ এত রাতে আসলে রিক্সাও আমাদের ওই দিকটাতে যেতে চায় না। এই মুহূর্তে আমি গোল্ডেন লাইন কাউন্টারের সামনে আছি, রাস্তা ক্রস করে আমি গাড়িতে উঠব। আমি অলরেডি একটা 3 হুইলারে উঠে পড়েছি, এখন নিউ মার্কেটের দিকে যাচ্ছি। ওখান থেকে আমি ট্রান্সপোর্ট পরিবর্তন করে অন্য একটা 3 হুইলারে আমি বাড়িতে যাব। তার আগে নিউ মার্কেটে দেখতে হবে কোনো দোকান খোলা আছে কি না, আমার সেলফোনটার জন্য অ্যাক্সেসরিজ দরকার। তো অনলাইনে অর্ডার করলে পাওয়া যাবে, কিন্তু অনলাইনের প্রোডাক্টগুলোর উপর আসলে আমি ভরসা করতে পারছি না। ওদের প্রোডাক্টগুলো আসলে ওরকম কোয়ালিটিফুল হয় না, একরকম দেখায় আর দেয় অন্যরকম। তো অলরেডি আমি এসেছিলাম, তো বন্ধ হয়ে গেছে মোবাইল অ্যাক্সেসরিজের দোকানগুলো। সকালে বেশ দেরি করে ঘুম থেকে উঠলাম, আর আমাকে ওয়েলকাম জানানোর জন্য শিকু দাঁড়িয়ে রয়েছে আমার দরজার সামনে, উঠোনে। আসলে এরা দুটো এতটা পোষ মানবে আমি কল্পনাও করতে পারিনি। সারাদিন পেছন পেছন ঘুরতে থাকে। আর প্রথম অবস্থায় যেহেতু ওরা মায়ের দুধ পাচ্ছিল না, ওদেরকে ফিডার খাইয়ে বড় করা হয়েছে, এই জন্য হয়তো বা ওরা এতটা পোষ মেনে গেছে। আর এখানে এরা দুজন তো আসলে কি বলবো, আমার শব্দ পেলেই প্রচণ্ড ডাকাডাকি শুরু করে দেয়। তো এদের সবগুলোকে আজকে গোসল করাতে হবে, সবচেয়ে বড় যে ব্যাপারটা, আমি যে জন্য এসেছি, এদেরকে গোসল করাতে হবে।
আজকে সবগুলোকেই গোসল করাবো, ছাগল দুটোকেও গোসল করাতে হবে। এদের মাথায় শিঙে প্রচণ্ড ময়লা জমে গেছে। আর আমার মাস্কবি হাঁস দুটো, আয়ানের মাস্কবি হাঁস দুটো যে জন্য নিয়ে এসেছিলাম, যে দুটোই মেয়ে, তো যে পুরুষ হাঁসটার জন্য নিয়ে এসেছিলাম, দুঃখের বিষয় হচ্ছে পুরুষ হাঁসটা অসুস্থ হয়ে গেছে, বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে গেছিলো। মাস্কবি হাঁসগুলো আসলে পানি ওইভাবে সহ্য করতে পারে না, একটু ভিজলে ঠান্ডা লেগে যায়। এরা নিজেরা স্বেচ্ছায় যতটুকু পানি দিয়ে গোসল করে ততটুকুই, এর বেশি এক্সেস যদি এদেরকে ইচ্ছাকৃতভাবে ভিজানো হয় তাহলে এরা ওই ঠান্ডাটা আসলে নিতে পারে না। আর এদের শীতের সময় এদের রোগবালাইটা একটু বেশি হয়, রোগবালাইটা বেশি হয়। তো এরাও আলহামদুলিল্লাহ বেশ পোষ মেনে গেছে আমার বাসার এগুলোর হাঁসগুলোর থেকে। আর ছাগলগুলোকে অলরেডি গোসল করানো হয়ে গেছে, শ্যাম্পু দিয়ে গোসল করিয়ে দিয়েছি সবগুলোকেই একটা একটা করে। সবগুলোর গা ভেজা, শুধু বাচ্চা দুটোকে গোসল করাইনি, কারণ ভেড়ার বাচ্চা আসলে ঠান্ডা সহ্য করতে পারে না। তো 6 মাস বয়স না হওয়া পর্যন্ত এই ভেড়ার বাচ্চা দুটোকে আমি গোসল করাবো না। আয়ানের দুটোর নাম রেখেছি ইকরি এবং শিকু, এই জন্য মাঝে মধ্যে ইকরি শিকু ডেকে থাকি। আপনারা হয়তো বা এই বিষয়টা জানতেন না। প্রচণ্ড দুষ্টু, ঠিক আয়ানের মতোই দুষ্টু। ঘরে চলে আসে এরা। আর মাস্কবি দুটো মনে হয় ডিমের উপরে আসবে কিছুদিনের মধ্যেই। এদের আচরণে মনে হচ্ছে এরা কিছুদিনের মধ্যেই ডিম পাড়া শুরু করবে। আমার ছোট্ট খামারের লক্ষ্মী মুরগিটা, গলাচিলা মুরগি, সে ডিম কম পারে কিন্তু খুব ভালো বাচ্চা ফোটাতে পারে। 12টা ডিম দিয়ে বাচ্চা ফুটিয়েছিলাম। তো এখন 5টা টিকে আছে, 2টা ঠিক ওর মায়ের মতো গলাচিলা। আর এর আগে ওকে দিয়ে আমি মাস্কবি হাঁসের ডিম দিয়েও বসিয়েছিলাম এবং সবগুলো ডিম থেকে বাচ্চা ফুটিয়েছিল, এই জন্য ওকে আমরা আসলে রেখে দিয়েছি। দুপুরবেলা একটু রেস্ট নিয়ে আমি আবার ভেড়াগুলোকে আমার বাসার সামনে যে ফাঁকা জায়গাটা আছে ওইখানে কিছু ঘাস হয়েছে দেখলাম, তো ওদেরকে তাজা ঘাস খাওয়ানোর জন্য নিয়ে এসেছি। তো ওরা ঘাস খাচ্ছে, ওদের ঘাস খাওয়া শেষ হলে আমি ওদেরকে বাড়িতে দিয়ে বাসার মধ্যে দিয়ে আমি একটু বের হব, ওদের জন্য কিছু খাবার কিনতে হবে। আর আসলে আমি ইচ্ছা করলে রিক্সা নিয়ে যেতে পারি, কিন্তু আমি আসলে ওইভাবে যাব না। আমি বাইতুল আমানের দিকেই যাব, তবে পায়ে হেঁটে আমার খুব প্রিয় একটা জায়গা আছে, ওইখান দিয়ে আমি আসলে যাব। আমি মাঝে মধ্যে আয়নকে নিয়ে বিকেলবেলা ওই দিকটাতে হাঁটতে যাই, দূরে কোথাও না গেলে। তো আমি ইতোমধ্যে বেরিয়ে পড়েছি এবং এই রাস্তাটা আসলে নতুন এবং এদিকটাতে বসতি কিছুদিন আগেও ছিল না। এই পাশটার সম্পূর্ণ বসতি নতুন, একদম ফাঁকা মাঠ ছিল, ফসলি জমি ছিল, এগুলো ভরাট হয়ে এখন প্লট আকারে বিক্রি হচ্ছে এবং রাস্তাঘাট হয়ে বেশ উন্নত হয়ে গেছে। ওইখানে একটা গাছ, এটা আসলে অনেকেই চিনে থাকবেন, এটা কদবেল গাছ, বেশ বড় একটা কদবেল গাছ, অনেক পুরনো গাছ। আমি ছোটোবেলা থেকেই দেখে আসতেছি এই গাছটাকে। 3-4টা গাছ আছে এই বাড়িতে। একসময় আমাদের বাড়িতেও এই কদবেল গাছ ছিল। অনেকে আমাদের বাড়িকে আসলে কদবেল গাছওয়ালা বাড়ি বললে চিনতো, এমন একটা ব্যাপার। বেশ পুরনো গাছ ছিল, 10 থেকে 12 বছর আগে গাছটা কেটে ফেলা হয়েছে। তো আমি আসলে আগাচ্ছি একটু একটু করে, কারণ আমার একটা উদ্দেশ্য হচ্ছে যে একটু হাঁটবো, কারণ অফিসে সারাদিন বসে থেকে আসলে আমার ব্যাক পেইন হয়ে গেছে, আসলে প্রচণ্ড ব্যাক পেইন হয়ে গেছে। হাঁটাহাঁটি আসলে ওইভাবে করার সুযোগ হয়ে ওঠে না, সারাদিন কম্পিউটারে বসে থাকতে হয়। তো আমি বের হয়েছি হাঁটার উদ্দেশ্যেই। তো আমি বাইতুল আমান পর্যন্ত আমি হেঁটেই যাব এবং এই রাস্তাটা দিয়ে যাব। তবে এই রাস্তাটার একদম শেষ, যেখানে পাকা রাস্তাটা শেষ, আমার খুব পছন্দের জায়গা হচ্ছে এটা। বর্ষার সময় এই চারপাশটাতে পানিতে ডুবে থাকে, শুধু এই রাস্তাটা ভেসে থাকে। আমি এখানে আসি আয়নকে নিয়ে, আমার খুব পছন্দের একটা জায়গা এবং এখান থেকে ন্যাচারাল ভিউটা খুব সুন্দর। এখান থেকে ন্যাচারাল ভিউটা খুব সুন্দর চারপাশের। এই জায়গাগুলো একদমই ফাঁকা ছিল। দূরে ইঞ্জিনিয়ারিং কলেজ দেখা যাচ্ছে, কমার্শিয়াল কলেজ দেখা যাচ্ছে, ফরিদপুর কমার্শিয়াল কলেজ।
আর রাস্তাটা এখানেই শেষ হয়ে গেছে। এখন আমার বাকিটুকু মাঠের মধ্যে দিয়ে যেতে হবে। যদিও মাঠের মধ্যে দিয়ে যাওয়ার সাহস করতাম না, আয়ান থাকলে আমি এই রাস্তাটা ব্যবহার করতাম না। যেহেতু আমি একা যাবো এই জন্যই নেমেছি। আসলে এই সময়টাতে মাঠের মধ্যে দিয়ে যাওয়াটা প্রচণ্ড রিস্কি। এখন গোখরা সাপের বাচ্চা ফোটার সময় অনেক জায়গাতেই এই বিষয়টা, এই প্রবলেমটা হচ্ছে। অনেক বাসা বাড়িতে বা অনেক জায়গায় গোখরা সাপের বাচ্চা দেখা যাচ্ছে, কারণ এখন ডিম থেকে বাচ্চা ফোটার সময়। এই কারণে আমি প্রচণ্ড ভয় পাই। এই ফাঁকা মাঠের মধ্যে আমি কোনোভাবেই নামতাম না, কিন্তু চলে এসেছি। এখন আমাকে যেতে হলে অনেকটা রাস্তা ঘুরে যেতে হবে, বাধ্য হয়ে আমাকে মাঠের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তো যত দ্রুত সম্ভব এই রাস্তাটা পার হয়ে চলে যাওয়া যায়। আর কিছু দূর আসার পরে আমি আসলে রাস্তা হারিয়ে ফেলেছি, তবে ন্যাচারাল ভিউটা খুব সুন্দর ফুল ফুটে আছে। এইখান দিয়েই আমাকে যেতে হবে। আসলে প্রকৃতি যতটা সুন্দর, আবার প্রকৃতির কিছু ভয়ানক ব্যাপারও থাকে, ঠিক ততটাই বিপজ্জনক কিছু সময়। তো কি আর করা, আমাকে এই রাস্তায় ব্যবহার করতে হবে। শেষ পর্যন্ত আমি একটা রাস্তা পেয়ে গেছি, এবং যেই রাস্তাটা পেয়েছি আসলে এই এলাকাটাও নতুন। নদী ভাঙন আসলে বাংলাদেশের মতো দেশের জন্য বেশ বড় একটা প্রাকৃতিক দুর্যোগ। তো 10 থেকে 12 বছর আগে ফরিদপুরে বেশ বড় ধরনের নদী ভাঙন হয়, অনেক লোক গৃহহীন হয়ে পড়ে। তো ওই সময়টাতে দলে দলে লোক এসে এই অঞ্চলটাতে বসবাস শুরু করে, এবং এই কারণে এদিকটাতে আসলে অনেকটা গ্রাম্য পরিবেশ আসলে পাওয়া যায়। অনেকের বাসায় গবাদি পশু এরা ওইভাবেই পুষছে। আসলে গরুর গোবর দিয়ে যে জ্বালানি যে ইগুলা তৈরি করে, সেগুলাও এদের বাসা বাড়িতে দেখা যায়। তো এরা এই অঞ্চলটাতে এরা নতুন বসতি স্থাপন করেছে, এবং ধীরে ধীরে এখন স্থায়ী হয়ে গেছে। এবং যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, আসলে কোনো এক সময় অনেক আগে যখন আমরা প্রাইমারি লেভেলের স্টুডেন্ট ছিলাম, ওই সময়টাতে আসলে এই দিকটাতে কোনো জনবসতি ছিল না, খুব নিরিবিলি শুনশান ছিল। আমি অলরেডি স্টেশন বাজারে চলে এসেছি, ফরিদপুর স্টেশন, কলেজ স্টেশন। এটাকে বাইতুল আমান স্টেশনও বলা হয়। স্টেশনের প্ল্যাটফর্মের শেষ পর্যায়ে চলে এসেছি অলরেডি। তো এই স্টেশনটার আসলে এখান থেকে আমার ক্যাম্পাসও দেখা যাচ্ছে। তো আমার ক্যাম্পাস এবং বাইতুল আমানের ইতিহাস নিয়ে আমি একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ কোনো এক সময়। আর আমি অলরেডি কলেজের ক্যাম্পাসের দিকে এগোচ্ছি। খুব সুন্দর সন্ধ্যামালতি ফুটে রয়েছে। কলেজ মাঠে ছেলেরা খেলাধুলা করছে আমার ক্যাম্পাসের মাঠে। বিকেল হলে আসলে শহরের মধ্যে ফাঁকা মাঠ পাওয়াটা খুব দুরূহ। এখন যত নগরায়নের পরিধি যত বাড়ছে, আসলে বাচ্চাদের খেলার জায়গাও কমে যাচ্ছে। তো শেষ ভরসা হচ্ছে স্কুল কলেজের মাঠগুলো। এখন তো আমাদের ফরিদপুরে অনেক মাঠ এখনও দেখা যায়, কিন্তু অদূর ভবিষ্যতে এই মাঠগুলো আর থাকবে না। শুধু ক্যাম্পাসের মাঠগুলোই থেকে যাবে, বিভিন্ন স্কুল কলেজের মাঠগুলোই থেকে যাবে। ঢাকা সিটিতে অনেক স্কুল কলেজ রয়েছে যাদের নিজস্ব কোনো মাঠ নেই, ভবনের মধ্যেই ক্লাস হচ্ছে, এবং ওই ভবন থেকেই ছেলেরা বের হয়ে যাচ্ছে। তাদের একটু বসার জায়গা নেই, একটু বাদাম খাওয়ার জায়গা নেই, এমন একটা অবস্থা। তো আমি বাইতুল আমান বাজারের খুব কাছাকাছি। তো কিছুক্ষণের মধ্যেই আমি রাস্তাটা ক্রস করে বাইতুল আমান বাজারে পৌঁছে যাব। এখান থেকে বাজার দেখা যাচ্ছে। তো আমরা অলমোস্ট বাজারে চলে এসেছি, ইতিমধ্যে বাজারে চলে এসেছি, এবং এখন আমাকে সেই গবাদি পশুর যে খাদ্য বিক্রি করে যে দোকানটা, সেই দোকানটাকে খুঁজে বের করতে হবে। আসলে এই দিকটাতে আমাদের আসা হয় কম,
কোনো একটা সময় যখন আমি এখানে পড়াশোনা করতাম তখন অনেক সময় কাটিয়েছি আমি এই বাজারে। যখন ক্লাস থাকতো না আমরা দল বেঁধে এদিক দিয়েই আড্ডা দিতাম। তো অলরেডি আমি চলে এসেছি সেই দোকানে এবং আমাকে বেছে বেছে খাবারগুলো নিতে হবে। তিনি আমাকে খাবারগুলো দিচ্ছেন। তো খাবারগুলো নেওয়া শেষ হলে আমি বাড়ির দিকে রওনা হব। আসলে আজকে এদেরকে আমার ছোট খামারটাকে সময় দেওয়ার জন্য আসলে আমি কোনো বন্ধুবান্ধবের সাথে বা আমার অনেক ঘনিষ্ঠ যারা রয়েছেন তাদের সাথে আমি আসলে দেখা করার সুযোগটা পাইনি। তো আমি যেহেতু বাড়িতেই রয়েছি এবং আমার খামারটার উদ্দেশ্যে আসা, এই জন্যই আমি আর বাইরে বের হইনি। কারণ আগামী এক সপ্তাহ আমি যেহেতু বাড়িতে থাকবো না, তো এদেরকে একটু আব্বা আম্মা আসলে ওইভাবে মুভ করতে পারেন না। তো ওনাদেরকে একটু গুছিয়ে না দিয়ে গেলে সমস্যা তৈরি হবে। এদের খাবারগুলো আমাকেই গুছিয়ে দিতে হবে এবং আমি পুরো বাড়িটা আজকে পরিষ্কার করেছি, এগুলো তো করতেই হবে। বেছে বেছে 6 রকমের ভুসি আমি নিয়েছি এবং নেওয়া শেষ হলে আমি বাড়ির দিকে রওনা হয়েছি। এই মুহূর্তে আমি আমার পুরানো ক্যাম্পাস অতিক্রম করছি। কোনো এক সময় আয়ান আসলে আমি ওকে নিয়ে এই ক্যাম্পাসে আসব এবং আমার ক্যাম্পাস এবং বাইতুল আমান নিয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। তো সারাদিন আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন আশা করি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শেষমেশ যে যার সন্ধ্যার কাছে ফিরে যায়, যে যার অন্ধকারের কাছে। জীবনযাপন ঘিরে আছে এক বর্ণময় খাঁচা, সোনালী স্বাধীনতার ডানা বেঁধে রাখে রঙিন শিকল। শেষমেশ যে যার ক্ষত ও পচনের কাছে ফিরে যায়, যে যার ধ্বংসস্তূপের কাছে।